বাবা, আমাকে স্কুলে পৌঁছে দেবে না? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো। এখনই আসছি। চল, তোকে স্কুলে পৌঁছে দিয়ে জমিদারের বাড়িতে যাব কাজের জন্য। বাবা, তুমি জমিদারের বাড়িতে কতদিন যাবত কাজ করছো? জমিদারকে বলো তোমাকে কিছু টাকা ধার দিতে, যেন তুমি একটা সাইকেল কিনতে পারো। এখান থেকে স্কুল তো অনেক দূরে, যেতে কষ্ট হয়। বললেই কি আর হয়? জমিদারের কাছ থেকে তো আমি যে পরিমাণ টাকা এনেছি তা শোধ করতে করতেই দিন যাচ্ছে আমার। কি করে আবার টাকা চাইবো সাইকেল কেনার জন্য? তবে চিন্তা করিস না, দেখবি একদিন সব ঠিক হয়ে গেছে। এখন যা, মনোযোগ দিয়ে পড়াশোনা কর। তুই পড়াশোনা করে বড় অফিসার হবি, এরপর আমাদের আর কোনো দুঃখ কষ্টই থাকবে না। ঠিক আছে, আমি গেলাম। সোনিয়া তার বাবা মায়ের সাথে গ্রাম থেকে দূরে ছোট্ট একটা বাড়িতে থাকতো। তার বাবা জমিদারের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করত। মেয়ে তো ঠিক কথাই বলেছে। দেখি আজ জমিদারকে বলে আমাকে টাকা পয়সা কিছু ধার দেয় কিনা। একটা সাইকেল থাকলে মেয়েটাকেও এত দূর হেঁটে হেঁটে স্কুলে যেতে হবে না। বাড়িটা এত দূরে হয়ে গেছে, কি করব? গ্রামে যে এসে নতুন একটা বাড়ি করব, সেই টাকাও তো আমার কাছে নেই। তোর এতক্ষণে আসার সময় হলো সাগর? আমার গাছগুলোতে সকাল সকাল পানি দিতে হয়, আবার গরুগুলোকেও বাইরে চড়াতে নিয়ে যাবে। তারপর পাশের গ্রামেও কত কাজ বাকি আছে। তুই কিনা এত দেরি করে এলি? ঘুম কি ভাঙে না? তুই জমিদার নাকি আমি জমিদার, আমি মাঝে মধ্যে ভুলে যাই। ক্ষমা করবেন জমিদার সাহেব, আসলে আমার বাড়ি তো গ্রামের একদম শেষ প্রান্তে, সেখান থেকে আসতে একটু সময় লাগে। আপনার কাছে যদি কিছু টাকা হাওলাত চাই, আপনি কি আমাকে দেবেন? তুই তো এখন আমার বাকি টাকাই শোধ করলি না, ঋণের বোঝা কি আর বাড়াতে চাচ্ছিস? জমিদার সাহেব, আমার বাড়ি থেকে এখানে আসতে প্রতিদিনই কিছু সময় দেরি হয়ে যায়। যদি একটা সাইকেল থাকতো তাহলে আমি কত তাড়াতাড়ি এখানে আসতে পারতাম। আর আপনার বিভিন্ন কাজে তো আমাকে পাশের গ্রামেও যেতে হয়। হয়েছে হয়েছে, আমি আর কোনো টাকা দিতে পারবো না তোকে। আগে আমার সুদের টাকা শোধ কর। আগে যে বকেয়া আছে তার অর্ধেক টাকা অন্তত শোধ কর, এরপর দেখবো। এখন যা, তাড়াতাড়ি কাছে পানি দে। এত গল্প করলে হবে? কত দেরি করে এসেছিস, এখন আবার কথা জুড়ে দিয়েছিস। যাচ্ছি মালিক, এখনই সবগুলো গাছে পানি দিচ্ছি। জমিদার সাহেব কত বছর ধরে আমার মাইনে বাড়াচ্ছে না। আমি কি করে সুদের টাকা শোধ করব? কিন্তু ঠিকই সুদের শতাংশ প্রতি বছর বেড়েই চলছে। এভাবে চললে কি করে হবে? মেয়েটা বড় হচ্ছে, পড়ালেখার খরচ বাড়বে, আমাকে কিছু একটা করতেই হবে। আজ তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, প্রচন্ড খিদে পেয়েছি। দুপুরে পেট ভরে খাবো, না জানি মা কি রান্না করেছি। আরে, রাস্তার ওপাশে কে এভাবে বসে আছি? দেখে তো মনে হচ্ছে না এই গ্রামের কেউ। এমন কাউকে আগে কখনো দেখিনি। হয়তো বিলেতি কেউ হবে। যাই জিজ্ঞেস করি, হয়তো কোনো সাহায্যের প্রয়োজন হতে পারে। কে আপনি? আর এখানে বসে কি করছেন? আপনাকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে। আসলে আমি এই গ্রামের কেউ নই। আমি বাংলার এই গ্রামে ঘুরে দেখার জন্য এসেছি। আমি অনেক ক্লান্ত। আমি এখানকার কিছু চিনি না। আমায় কি একটু পানি খাওয়ার ব্যবস্থা করতে পারবে? ও আচ্ছা, আপনি তো তাহলে আমাদের অতিথি। এই গ্রাম ঘুরে দেখতে এসেছেন যেহেতু, আমার সাথে চলুন, আমি আপনার জল খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এই তো একটু সামনে আমাদের বাড়ি। তোমাকে অনেক ধন্যবাদ। চলো তাহলে যাওয়া যাক। দেখো মা, কাকে সাথে করে নিয়ে এসেছি। ইনি আমাদের গ্রাম ঘোরার জন্য এসেছেন। ওনাকে বাইরে বসতে বল, আমি এক্ষুনি ওনার জল খাবারের ব্যবস্থা করছি। আমি তোমাকে সাহায্য করছি মা। তুই যে লোকটাকে নিয়ে এসেছিস, এখন আমি জল খাবার কি দেব? ঘরে তো কিছুই নেই। তোর দুপুরের খাবারটা আর তোর বাবার খাবার বাকি আছে। তোর বাবাও তো চলে আসবে। আমি তো আগেই আমার খাবারটা খেয়ে ফেলেছি। আমি বুঝতে পারিনি
কিন্তু সে তো এভাবে তৃষ্ণার্ত ক্ষুধার্ত বসেছিল, তাকে কি করে বাড়ি থেকে না খাইয়ে পাঠাই? তিনি তো আমাদের গ্রামের মেহমান। এক কাজ করো, আমার ভাগের খাবারটা তুমি এই বিদেশি বাবুকে দিয়ে দাও। আমি আজ দুপুরে না খেলেও হবে, রাতের খাবার খেলেই হবে। তুই আসলেই লক্ষ্মী একটা মেয়ে, দাঁড়া এক্ষুনি দিচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ ছোট মেয়ে, আর আপনাকেও ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে অতিথি হিসাবে খাবার খাওয়ালেন, আমি অনেক খুশি হয়েছি। আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, তাই আমার কাছে আপনাদেরকে দেওয়ার মতো কিছুই নেই। তবে ছোট্ট মেয়ে, আমি তোমাকে এই ফুলের বিচিগুলো দিয়ে যেতে চাই। এগুলো আমাদের দেশের ফুলের বিচি। ফুলগুলো খুব সুন্দর হয়। গাছগুলো তুমি লাগিও, সেই ফুলই তোমার জন্য আমার পক্ষ থেকে উপহার। আপনাকেও ধন্যবাদ। আমি অবশ্যই ফুলের বীজগুলো থেকে ফুলের গাছ লাগাবো। ঠিক আছে, আমি তাহলে এখন চললাম। এটা আবার কিসের ফুলের বিচি? এই ফুল গাছ তুই লাগাবি নাকি? আমার তো মনে হয় বিদেশি ফুল সুন্দরই হবে। আমি তো কখনো বিদেশি ফুল দেখিনি। ঠিক আছে, যেমনটা ভালো মনে হয়। কি বলছিস কি? সত্যি নাকি? কই দেখি বিলিতি ফুলের বিচিগুলো। আমাকে একটু দেখা তো, কেমন হয় আমিও একটু দেখি। এই নাও, তুমি তো গাছ লাগিয়ে অনেক পারদর্শী। তুমি কি আমাকে সাহায্য করবে এই বিলেতি ফুলের চারাগুলো লাগাতে? আমার খুব দেখতে ইচ্ছে করছে বিলেতি ফুল দেখতে কেমন হয়। অবশ্যই সাহায্য করব। আমার মেয়ে বিলেতি ফুলের চারা লাগাবে আর আমি সাহায্য করব না? তা কি করে হয়? চিন্তা করিস না। আমি অনেক বছর ধরে জমিদার বাড়িতে তার বাগানে দেখাশোনা করছি। আমি খুব ভালো করেই জানি কিভাবে কি করতে হয়। এখন চল ঘুমিয়ে পড়। কাল সকালে দুজন মিলে এই চারাগুলো রোপণ করে দেব। বীজ সকাল সকাল লাগাতে হয়। ঠিক আছে। পরে সকালে দুজন মিলে বিলেতি ফুল গাছের বীজগুলো লাগিয়ে দেয়। এখন শুধু অপেক্ষা করতে হবে কখন এই বীজগুলো থেকে গাছ বের হবে। হ্যাঁ, প্রতিদিন দুবেলা করে পানি দিস। এর বেশি যত্ন করতে হবে না। এখানে পর্যাপ্ত রোদ, আলো, ছায়া আছে। খুব তাড়াতাড়ি তোর গাছগুলো বড় হয়ে যাবে। এখন আমি কাজে যাব, তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে। তোকে স্কুলে দিয়ে আসি। আমি এক্ষুনি তৈরি হয়ে নিচ্ছি। এভাবেই আরো কয়েকদিন কেটে যায়। দেখো বাবা, আমার এই বিলেতি ফুলের গাছ জন্মেছে, কত বড় হয়ে গেছে কয়েকদিনেই। তাই তো দেখছি। এখন তো মনে হচ্ছে কলিও বেরিয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে ফুল ফুটবে। অবশেষে আমি বিলেতি ফুল দেখতে পাবো। এই কয়েকটা বীজ থেকে এতগুলো গাছ হবে, এটা তো আমি চিন্তাও করিনি। আমাদের দেশি ফুল গাছের তো এত কম বিচিতে এত গাছ হয় না। উঠানটা একেবারে ভরে গেছে। পুরো বাগান কি সুন্দর ফুলে ভরে গেছে। এত সুন্দর ফুল তো আমি এর আগে কখনো দেখিনি। তুই সত্যি কথাই বলেছিস সোনিয়া, আমিও কখনো এত সুন্দর ফুল দেখিনি। কি সুন্দর ফুলের সুবাস। এই ফুল তো বাজারে বিক্রি করা যাবে। সোনিয়া, আমি কি তোর বাগানে কিছু ফুল বাজারে বিক্রি করব? আমার তো মনে হয় লোকজন এই ফুল ভালো দাম দিয়ে কিনবে। অবশ্যই, আমি তো ভেবেছিলাম কয়েকটা ফুল হবে, কিন্তু এখন তো দেখছি পুরো ফুলের বাগান হয়ে গেছে। আমি এই বাগানের আরো ভালো করে যত্ন নিলে তো আমরা এই বাগান থেকে ভালো ফুলই বিক্রি করতে পারবো। আমি তাহলে ফুলগুলো নিয়ে যাচ্ছি। ফুল নিয়ে যান, ফুল, বিলেতি ফুল। যেমন দেখতে সুন্দর তেমনি সুন্দর সুবাস। আরে, এত সুন্দর আর অদ্ভুত ফুল! এগুলো কি সত্যি বিলেতি ফুল? আর বলছি কি, এমন ফুল কখনো আপনাদের গ্রামে দেখেছেন?
এটা বিলেতি ফুলই, সুবাস দেখুন। ঠিক আছে, আমাকে দুটো ফুল দাও। দেখতে দেখতে গ্রামের লোকজনের মধ্যে বিলেতি ফুলের খবর ছড়িয়ে পড়ে, আর সকলে সাগরের কাছ থেকে বিলেতি ফুল কেনার জন্য বায়না করতে থাকে। কিছুক্ষণের মধ্যে আমার সবগুলো ফুল বিক্রি হয়ে গেছে। এখন তো মনে হচ্ছে আমাকে আরো ফুল আনতে হবে। আমাকে আরো ভালো করে এই বিলেতি ফুলগুলো যত্ন করতে হবে। আজ ভালোই টাকা রোজগার হয়েছে, এগুলো জমিদারকে দিয়ে আসি। তার কাজে আর যাব না, সেটাও বলে আসি। জমিদার সাহেব, এই টাকাটা রাখুন। আমি খুব তাড়াতাড়ি আপনাকে বাকি টাকাও পরিশোধ করে দেব। আজ থেকে আমি আপনার এখানে আর কাজ করব না। নিজে একটা বিলেতি ফুলের খামার দিয়েছি, সেখানেই কাজ করব। কি, বিলেতি ফুলের খামার? এবার কেমন কথা? ঠিক আছে, দেখ কাজ ঠিক মতো চলে কিনা। আবার টাকা পয়সার অভাব হলে আমার কাছে যেন না আসিস। না জমিদার সাহেব, এবার মনে হয় না আমার আর কোনো কিছুর অভাব হবে। উপরওয়ালা আমার উপর সুদৃষ্টি দিয়েছেন।